हेलो बंधुरा, एशो शेखाई चैनले तुम्हारे सकल के स्वागत। आज के आम्रा क्लास थ्री बाटरफ्लाई बोयर चैप्टर फाइव वाटर तार 70 पृष्ठार गल्पटा पढ़ब, अर्थात जे गल्पटुकु बाकी रही है गल्पटुकुर से शेषांश आज के शेष करब। देखो कि बोलछे, मदर नॉट ओनली यू बट एवरीबडी नीड्स वाटर। माँ बोलछे नॉट ओनली यू, नॉट ओनली माने शुधुमात्र नय, यू माने तुमी, ताले शुधुमात्र तुमी ना, बाट एवरीबडी, बाट माने किन्तु, एवरीबडी माने सकलेरी, नीड्स नीड्स माने दरकार, वाटर माने जल। ताले माँ की बोलछे शुधुमात्र तुमी ना किन्तु सकलेरी जलेर दरकार। फार्मार्स नीड वाटर टू ग्रो क्रॉप्स। फार्मार माने कृषकदेर, नीड माने दरकार, वाटर माने जलेर, टू ग्रो माने ग्रो माने उत्पन्न करा, और टू ग्रो माने उत्पन्न करते, क्रॉप्स माने शस्य। ताले कृषकदेर शस्य उत्पन्न करार जन्य जलेर दरकार हय। एखाने एवरीबडी माने प्रत्येकेर बा सकलेर, एटा मने राखबे। मेनी एनिमल्स एंड प्लांट्स लिव इन वाटर। मेनी माने अनेक, एनिमल माने प्राणीरा, एंड माने एवं, प्लांट्स माने उद्भिदेरा बा गाछेरा, लिव माने बास करे, इन वाटर माने जले। ताले अनेक प्राणीरा एवं गाछपालारा बा उद्भिदेरा जले बसबास करे। ताले मा कि बोलछे शुधुमात्र तोमार जलेर दरकार नेई, आमादेर प्रत्येकेरी जलेर दरकार। एवरीबडी नीड्स वाटर माने प्रत्येकेर बा सकलेरी जलेर दरकार। कृषकदेर जलेर दरकार हय शस्य उत्पादन करार जन्य, माने कृषकरा कि चाषाबाद करे, चाषाबाद करबार जन्य तादेर जलेर दरकार हय। एछाड़ाओ अनेक प्राणीदेर एवं गाछपालारा कोथाय थाके, प्राणीरा एवं गाछपालारा जलेर मध्ये थाके। एबार रुबि बोलछे सो मेनी यूजेस अफ वाटर। सो मेनी यूजेस माने, यूजेस माने व्यवहार। सो मेनी माने कि एत रकमेर व्यवहार, कार, जलेर, वाटर माने जलेर, अफ वाटर माने जलेर। रुबि तखन बोलछे एत रकमेर जलेर व्यवहार। मादर बोलछे होल्ड ऑन, होल्ड ऑन माने दाड़ाओ, माने एछाड़ाओ आरो आछे। मा कि बोलते चाइछे एछाड़ाओ आरो आछे, ताई बोलछे होल्ड ऑन, दाड़ाओ, होल्ड ऑन माने दाड़ाओ। इलेक्ट्रिसिटी इज अल्सो जेनारेटेड फ्रम वाटर। इलेक्ट्रिसिटी माने विद्युत, जेनारेटेड माने तैरी करा हय, फ्रम माने थेके, वाटर माने जलेर, अल्सो माने ओ, ताले विद्युतो जलेर थेके तैरी करा हय। वाटर इवेन हेल्प्स टू पुट आउट फायर। वाटर माने जल, इवेन माने एमन कि, हेल्प्स माने सहाज्य करे, पुट आउट माने नेभाते, नेभानो, आर टू पुट आउट माने नेभाते, फायर माने आगुन। जल एमन कि आगुन नेभातेओ सहाज्य करे। सो यू सी वाटर इज वेरि इम्पर्टेंट इन आवर लाइव्स। सो माने सेजन्य, यू माने तुमी, सी माने देखते पाच्छो, वाटर माने जल, इज माने हय, वेरि माने खूब, इम्पर्टेंट माने गुरुत्वपूर्ण, आवर माने आमादेर, लाइव्स माने जीवने। सो माने सुतरां बा सेजन्य, तुमी देखते पाच्छो जल किन्तु आमादेर जीवने खूबी गुरुत्वपूर्ण। ताहले मा कि बोलो जे दाड़ाओ दाड़ाओ, विद्युतो किन्तु जल थेके उत्पन्न करा हय, एमन कि जलके आगुन नेवानोर काजेओ व्यवहार करा हय। ताई तुमी देखते पाच्छो सेजन्य जल किन्तु आमादेर जीवने खूबी गुरुत्वपूर्ण। एरपर एटा शोनार परे रुबि कि बोलछे, इफ दैट इज सो, इफ दैट इज सो माने होच्छे जदि ताई हय, इफ माने जदि, आर दैट इज सो माने जदि ताई हय, व्हाई डिड द टीचार से दैट वि पल्यूट वाटर इन मेनी वेज। व्हाई माने केनो, दि टीचार माने शिक्षकरा, शिक्षक बा शिक्षकरा, से माने बोले, दैट माने जे, वी माने आम्रा,
পলিউট মানে দূষিত করি, ওয়াটার মানে জলকে, ইন মেনি ওয়েজ মানে বিভিন্ন দিক থেকে। রুবি বলছে যদি তাই হয় তাহলে কেন শিক্ষক মহাশয় বলেন যে আমরা জলকে বিভিন্ন দিক থেকে দূষিত করি। এবার মাদার রুবির কথায় বলছে বা মা রুবির কথায় উত্তর দিচ্ছে, কেমিক্যালস ফ্রম ফ্যাক্টরিজ, কেমিক্যালস মানে রাসায়নিক পদার্থ, ফ্রম মানে থেকে, ফ্যাক্টরিজ মানে কলকারখানা। তাহলে কলকারখানা থেকে রাসায়নিক পদার্থ, গার্বেজ অ্যান্ড আদার ওয়েস্ট প্রোডাক্টস, গার্বেজ মানে নোংরা বা আবর্জনা, অ্যান্ড মানে এবং, আদার মানে অন্য রকমের বা অন্য, ওয়েস্ট মানে বর্জ্য পদার্থ মানে যেগুলো ফেলে দেওয়া জিনিস, প্রোডাক্টস মানে পদার্থ, প্রোডিউসড বাই ম্যান পলিউট ওয়াটার, প্রোডিউসড মানে উৎপাদিত হয় বাই ম্যান, বাই ম্যান মানে মানুষের আর বাই মানে দ্বারা, পলিউট ওয়াটার, পলিউট মানে দূষিত করে, ওয়াটার মানে জলকে। তাহলে কি মা কি বলছে, কলকারখানা থেকে রাসায়নিক পদার্থ, আবর্জনা এবং অন্যান্য বর্জ্য পদার্থ যেটা মানুষ তৈরি করে এটা জলকে দূষণ করে থাকে। রুবি তখন বলছে সো ওয়াটার ইজ ওয়েস্টেড, তখন রুবি বলছে সো মানে সুতরাং বা সেজন্য, ওয়াটার ইজ ওয়েস্টেড জল নষ্ট হচ্ছে, ওয়েস্টেড মানে নষ্ট হওয়া আর ইজ ওয়েস্টেড মানে নষ্ট হচ্ছে, সেজন্য জল নষ্ট হচ্ছে, কারণ জলের মধ্যে যদি রাসায়নিক পদার্থ মেশে বা নোংরা মেশে বা আবর্জনা মেশে তাহলে তো জল নোংরাই হবে, সেটাই রুবি বলছে। এবার মাদার মানে মা বলছে রাইট মানে ঠিক, পলিউশন অ্যান্ড ওয়েস্টেজ অফ ওয়াটার মাস্ট বি স্টপ, পলিউশন মানে দূষণ, অ্যান্ড মানে এবং, ওয়েস্টেজ মানে অপচয়, ওয়াটার মানে জল আর অফ ওয়াটার মানে জলের, মাস্ট বি স্টপ, মাস্ট মানে উচিত, বি স্টপ মানে বন্ধ করা। তখন মা বলছে হ্যাঁ ঠিকই বলেছ, দূষণ এবং জলের অপচয় বন্ধ করা উচিত। এবার রুবি বলছে বাট ইফ উই ক্যান নট স্টপ ইট, বাট মানে কিন্তু, ইফ মানে যদি, উই মানে আমরা, স্টপ মানে বন্ধ করা, ক্যান নট স্টপ মানে বন্ধ করতে না পারি, ইট মানে এটাকে, কিন্তু আমরা যদি এটাকে বন্ধ করতে না পারি, তখন রুবি আর কি ওর মাকে বলছে যে মা আমরা যদি দূষণটাকে আর জলের যে অপচয়টাকে বন্ধ করতে না পারি তাহলে কী হবে। মাদার মানে মা বলছে দেন আ ওয়ার্ল্ড উইদাউট ওয়াটার, দেন মানে তখন, এ ওয়ার্ল্ড মানে পৃথিবীটা, উইদাউট মানে ছাড়া বা শূন্য হয়ে যাবে, ওয়াটার জল ছাড়া, তখন ওর মা বলছে যে তখন পৃথিবীটা জলশূন্য হয়ে যাবে, উইদাউট ওয়াটার মানে জলশূন্য। রুবি এর উত্তরে বলছে দ্যাট উড রিয়েলি বি টেরিবল মাদার, দ্যাট উড রিয়েলি বি টেরিবল, রিয়েলি মানে সত্যি, বি টেরিবল মানে ভয়ানক হবে, মাদার মানে মা, টেরিবল মানে ভয়ানক। তখন রুবি বলল তাহলে সেটা খুবই ভয়ঙ্কর বা ভয়ানক হবে মা। মাদার বলছে ইয়েস ইফ উই কাট ডাউন ট্রিজ থটলেসলি, ইয়েস মানে হ্যাঁ, ইফ মানে যদি, উই মানে আমরা, কাট ডাউন মানে কেটে ফেলি, ট্রিজ মানে গাছেদেরকে, থটলেসলি মানে কি অবিবেচকের মতো বা যাচ্ছে তাই ভাবে, না ভেবে, যদি আমরা গাছেদেরকে অবিবেচকের মতো কেটে ফেলি বা ভাবনা চিন্তা না করে কেটে ফেলি, ওয়ান ডে দেয়ার উইল বি নো রেন, ওয়ান ডে মানে একদিন, দেয়ার উইল বি নো রেন মানে আর বৃষ্টি থাকবে না, ঠিক আছে, রেন মানে বৃষ্টি। তাহলে মা তখন বলল থটলেসলি মানে মনে রাখবে অবিবেচক বা না ভেবে, যদি আমরা গাছেদেরকে কোনো কিছু না ভেবে কেটে ফেলি তাহলে একদিন আর বৃষ্টি থাকবে না। দ্য ওয়ার্ল্ড উইল বিকাম আ ল্যান্ড উইদাউট ওয়াটার, দ্য ওয়ার্ল্ড মানে পৃথিবীটা, উইল বিকাম, বিকাম মানে হয়ে যাবে, উইল বিকাম মানে হয়ে যাবে, এ ল্যান্ড এমন একটা ভূমি উইদাউট ওয়াটার, ওয়াটার মানে জল আর উইদাউট মানে শূন্য বা ছাড়া, জলশূন্য, তাহলে পৃথিবীটা তখন জলশূন্য ভূমিতে পরিণত হবে।
বা পৃথিবীটা তখন জলশূন্য ভূমি হয়ে যাবে। সো শ্যাল উই পলিউট অ্যান্ড ওয়েস্ট ওয়াটার? সুতরাং বা সেজন্য শ্যাল উই, উই মানে আমাদের, শ্যাল মানে উচিত, পলিউট মানে দূষিত করা, অ্যান্ড ওয়েস্ট ওয়াটার, অ্যান্ড মানে এবং, ওয়েস্ট মানে অপচয় করা, ওয়াটার মানে জলের। সো শ্যাল উই পলিউট অ্যান্ড ওয়েস্ট ওয়াটার, এর মানে হচ্ছে সুতরাং আমাদের কি উচিত জলকে দূষিত করা এবং অপচয় করা? শ্যাল উই কাট ডাউন ট্রিস? শ্যাল মানে উচিত, উই মানে আমাদের, কাট ডাউন মানে কেটে ফেলা, ট্রিস মানে গাছপালা। আমাদের কি উচিত গাছপালা কেটে ফেলা? মা আর কি এটা রুবিকে জিজ্ঞাসা করছে। রুবি তখন বলছে, নো মাদার, নো মানে না, মাদার মানে মা, না মা, উই শ্যাল কিপ দ্য ওয়াটার ক্লিন। উই মানে আমাদের, শ্যাল মানে উচিত, কিপ দ্য ওয়াটার ক্লিন, কিপ মানে রাখা, দ্য ওয়াটার মানে জলকে, ক্লিন মানে পরিষ্কার। আমাদের উচিত জলকে পরিষ্কার রাখা। অ্যান্ড প্ল্যান্ট ট্রিস, প্ল্যান্ট মানে এবং রোপণ করা বা লাগানো, কি ট্রিস গাছপালা, অ্যান্ড মানে এবং, এবং গাছপালা লাগানো, টু ওয়েলকাম রেন, ওয়েলকাম মানে আনা, রেন মানে বৃষ্টি, যাতে বৃষ্টি আসতে পারে। তার মানে আমাদের উচিত জলকে পরিষ্কার রাখা এবং গাছপালা লাগানো যাতে বৃষ্টি আসতে পারে। মাদার লুক, ইটস রেনিং আউটসাইড। মা, লুক মানে দেখো, ইটস রেনিং আউটসাইড, আউটসাইড মানে বাইরে, রেনিং মানে বৃষ্টি হচ্ছে। মা দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। থ্যাংক গড, থ্যাংক গড মানে, গড মানে ভগবান, থ্যাংক মানে ধন্যবাদ, ভগবানকে অনেক ধন্যবাদ। মাই ড্রিম উইল নেভার বি ট্রু, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন, উইল নেভার বি ট্রু, কখনোই সত্যি হবে না, ট্রু মানে সত্যি হওয়া, আর উইল নেভার বি ট্রু মানে কখনোই সত্যি হবে না। তাহলে তখন রবি বলছে, ভগবানকে ধন্যবাদ, আমার স্বপ্ন সত্যি হবে না। মাদার বলছে, দ্যাটস গ্রেট, সেটা তো দারুণ, নাও হ্যাভ ইয়োর ব্রেকফাস্ট অ্যান্ড এনজয় ওয়াচিং দ্য রেন। নাও মানে এখন, হ্যাভ ইয়োর ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মানে সকালের খাবার, খেয়ে নাও, অ্যান্ড এবং, এনজয় ওয়াচিং দ্য রেন, এবং বাইরের বৃষ্টিটা দেখে উপভোগ করো। ওয়াচিং মানে দেখা, রেন মানে বৃষ্টি, এনজয় মানে উপভোগ করা। তাহলে তখন মা বলছে, সে তো দারুণ, তাহলে এখন তুমি তোমার সকালের খাবার খেয়ে নাও এবং বৃষ্টিটা দেখে এনজয় করতে থাকো। রুবি তখন মাকে বলছে কি, থ্যাংক ইউ মাদার, মা ধন্যবাদ, থ্যাংক ইউ মানে ধন্যবাদ। বন্ধুরা, তাহলে তোমরা বুঝেছো যে এই ওয়াটার গল্পটা আমি তিনটে ভিডিওতে পড়ালাম এবং প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি প্রত্যেকটা লাইনের মানে। তাহলে এই গল্পটা পড়ে আমরা যেটা বুঝলাম যে জলের অপচয় সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। জল যত মানে খরচা কম করবে তত বেশি সুবিধা তোমাদের ভবিষ্যৎ জন্মের জন্য হবে, প্রজন্মের জন্য হবে। একই সাথে অযথা কল চালিয়ে রেখে কখনোই জলের অপচয় করবে না। অনেকে আছে ট্যাপ ওয়াটার খুলে রাখে, প্রচুর জল বেরিয়ে যায়, যখন তোমার দরকার হবে তখনই তুমি জলের ব্যবহার করবে। আর একই সাথে বন্ধুরা কী করবে, তোমরা বাড়িতে ফাঁকা জায়গা বা জমি থাকলে, অথবা যাদের বাড়িতে জমি নেই, ছোটো ছোটো টব কিনে সেখানে গাছ লাগাবে। তাহলে গাছ যদি না থাকে কিন্তু বৃষ্টি আর হবে না, আর আমাদের উচিত গাছপালাকে লাগানো, গাছের থেকে আমরা অক্সিজেন পাবো, বৃষ্টি পাবো এবং আমাদের পরিবেশটা সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, টেক্সট বই পড়া মানে যে শুধু আমরা পড়ে যাব এবং সমস্ত কিছু দেখব, কোশ্চেন আনসার বুঝে নেব, এগুলো না। টেক্সট বইতে যেগুলো বলে সেগুলো আমাদের শিখে নেওয়া উচিত। তাই আজকে আমি এই লেসনের শেষে তোমাদেরকে এইটুকু শিক্ষা দিলাম, তোমরা নিশ্চয়ই আশা করি এটা পালন করবে। আর বন্ধুরা অবশ্যই এসো শেখায় চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর সেই সমস্ত বন্ধুদের পাশে এই চ্যানেলটিকে পৌঁছে দাও যাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কাউকে পাচ্ছে না। থ্যাংক ইউ সো মাচ।